Ashit Sandosha, DJ Bapi, Dushai number 4. Oi dad, Kashil to Sipushe, Shadonai Hai Lukto, Pita, Tai Ui, Godhur Bahon, Habitur Bahon. Ami Kotha Dilam Pita, Shoto Tuke Puja Babo, Ei Dev Purete, Tretai Puja Babo, Lankesha Ramanir Kati, Ami Mantire Jagrato Hoye, Ar Dambar Tuke Sri Krishna Bhagavanir Puja Neyar Par, Tobei Oi Kashi Dhame Achi, Obishapto Jibon Gadhu, Take Lohe Koribo, মরতে ভবন কিন্তু মরে কিন্তু পিতা সত্য তেতা দাপর যুগে হবে মোর পূজা কোন মন্ত্রী পূজিবে কে মোর বেদ উচ্চারণ করবে পিতা তাই শাস্ত্র হই তুমি সৃষ্টি করেছো তুমি আমাকে পূজা করে সর্বপ্রথম হবে তুমি আমার পূজা শীতল দেবতা হয়ে দেবতার চরণে দেব পূজা তার বিনিময় দিতে পারি তোকে আমি অভিশাপ পিতা হ্যাঁ অভিশাপ পিতা স্বর্গমর্ত পাতালে পূজার শেষে তোকে কেউ দেবে না বিষয় তোকে রেখে দেবে নিম্বিক্ষোভ পট বৃক্ষের তলে আর পক্ষী করিবে তোর মস্তকে মলমূত্র পিতা ওই অভিশাপ আমি মস্তক পেতে নিলাম আশীর্বাদ রূপে তবু চাই আমি পূজা তাই সর্বপ্রথম এই নহুষ রাজার যজ্ঞ বেদি নালে তুমি করিবে প্রথম দেবী শীতলার পূজা আমি যে বিধি যে মন্ত্র হয় উচ্চারণ মুখ থেকে সেই মন্ত্রই হয় বেদ মন্ত্র তাই আমি যদি তোকে না দিই পূজা তবে স্বর্গ মাঝে তুই পাবি না দেবী তের আসন শোন তবে শীতলা আসন আসছে মন্ত্র বুঝিব তোকে সেই মন্ত্রই হবে তোর মূল মন্ত্র সেই মন্ত্রই হবে তোর বীজ মন্ত্র আর আমার হাতে পূজা নিয়ে তুই নাম ধারণ করবি সপ্ত মঙ্গলা বস এই স্থানে হে জরাসুর আসছে মন্ত্রে হবে তোমার মায়ের পূজা সেই মন্ত্রই হবে তোমার মায়ের মূল মন্ত্র চলে গেল আপন আলয় রাজা নহুষ করল যজ্ঞের আয়োজন ফল পেলাম আমি নানা রজস তোমার মন আশা হবে পূর্ণ আমার আশীর্বাদে তোমার হবে পুত্র লাভ আর সেই পুত্রের নাম হবে যজা
সুজি সাধনা নিলে এক এক করে দৃষ্টি করে দেব ত্যাগকে এই সাধনা নিলে আলোয় করব ভক্ত কিচ ওহে ভক্ত কিসের লাগি করো সাধনা এসেছে এসেছে হৃদয় থাকো হয় আমার তোমার কর সকাশে না ওহে ভক্ত কিচ অমরত্ব একমাত্র দেবতাদের জন্য দক্ষ যজ্ঞ মানব কেহ পায় না অমরত্ব ভালোবাসি এরা বুঝি তোমাদের সন্তান নয় চাইলে নন্দবর এরে অরত্ব দেবতা সাধনের ক্ষমতা রাখলে আর করব সাধন শেষ ভক্ত তব মঙ্গল ও ভক্ত কিচ ভক্ত বার বার কর সাধনা বল ভক্ত কি বা বর হে কাম্য এসেছ এসেছ দয়ালু ঠাকুর সত্যই যদি বর দিতে হয় আমার তোমার কর সকাশে না ভক্ত বোন বলেছি আজও বলি তো হে একমাত্র অমরত্ব পায় না অমরত্ব ভক্ত মন অমরত্বের বিষয়ে যদি হতে চাও এক ছত্র করিতে পারি তো অমরত্ব ছাড়া আমি আর কিছু চাই না হে অনর্থ দেবতা ভালোবাসা দেশ তো যদি হয় অমরত্বের প্রয়োজন তবে দিলাম তোমায় পুকারান্তে অমরত্ব প্রদান আরো শক্তি চাই আরো শক্তি চাই হে রত্ন দেবতা ভালোবাসা এই ভক্ত দক্ষ যজ্ঞ মানো কিন্নর কিন্নর কেহ পারিবে না বুঝিত তোমায় একমাত্র কোনদিন নারীর সাথে যদি হয় রণ সেই নারী বেশি পুরুষের হাতে হবে তোমার মৃত্যু এই হয় পৃথিবীর লিখন ভক্ত কিচক বার বার করে চতুষ্ট মরে তাই দিলাম তোমায় আরেকটি বর
भक्त की जप दक्षिण हस्त दिलाम तुम्हारे अमी अजूत हस्तीर बल प्रणाम प्रणाम हे भक्त मंगल हे आराध्य देवता जी साधुराय अमी से छिलाम अमार सिद्धि लाभ होइछे मन आशा पूर्ण होइछे स्वर्गबद्ध पद हे भगवान बाबा बाबा चला बाबा রৌপ্যপাটনে একবার ডেকে দেখি আমার কন্যা কি করছে। Thank you.
পারাবাই কৃপা করে দাও প্রভু ও চরণে আমায় মঙ্গলময় হরি তুমি নারায়ণ জরা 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 বলে ডাকি বারে বারে গো জরা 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 বলে ডাকি বারে বারে আরে কোথায় আছো ও বাপ জরা এসো তারা করে আরে কোথায় আছো ও বাপ জরা আয়না তারা করে আরে মাঝে ডাকে ও রে জরা এসো তারা করে মাগোয়ামায় ডাকলে কেন মাগোয়ামায় ডাকলে কেন জর জর বলে মাগোয়ামায় ডাকলে কেন ওরে কুদায় নালে জঠোর জলে দেবাবে জরা খেতে দে রে শীতলতম জগদ পিতা শীতলতম জগদাত্রী দেবী শীতলায় নমো নমো ওম ভগবতী দেবী শীতলায় নমো ওম দেবী ভগবতী শীতলায় নমো নমো এসো মা আমার মা উমায়ামি বড় শ্রীকার
জরা জরা জরা
মা গো আমায় ডাকিলে কেন দশ বছর উপবাসী আহার নিদ্রা নাই দাবা নলে পড়ে রে বোন আর খুদা নলে দহে জীবন তা দশ বৎসর উপবাসী আমার দ্বারা রে আমি উপবাসী আছি রে আমি উপবাসী আছি রে ওই দাদা দিবাদের বেশি উপবাসী আছি রে আবার দ্বাদশ বৎসর উপবাসী ক্ষণকাল কর অপেক্ষা বৃক্ষের সুমিষ্ট পাকা ফল আর ঝর্ণার বাড়ি এনে দেবো তুমি ওই ঝর্ণার জল আর গাছের পরে কুদা নিবারণ হবে না বাবা আমার পূজার কুদা লেগেছে বা পূজার কুদা লেগেছে বা তুই তো জানিস বাবা সত্য তেতা দাপর যুগে পূজা নেওয়ার পর আমি এই কলিযুগকে উদ্ধার করার জন্যে গিয়েছিলাম পিতার কাছে সাধনা করতে সাধনায় সাঙ্গ হয়ে ফিরে এসেছি এই দ্বাদশ বছর যে আমি উপবাসী জরা পূজার খোদা হয়েছে আমার বলো মা বলো সর্বপ্রথম তুমি কার হস্তে পূজা নিতে চাও জরা
আমার যাইতে ইচ্ছা হয় বাপ জরা, যাইতে ইচ্ছা হয় বাপ জরা, জাতির ঘরে জরা যেতে ইচ্ছা হয় বাপ জরা, জাতির ঘরে জরা যেতে ইচ্ছা হয় বাপ জরা, জরা জরা ওরে মোদের কি বাপ দাদা চেহেরে, মোদের কি বাপ দাদা চেহেরে, মোদের কি বাপ দাদা চেহেরে, দাদা চেহেরে জাতি নাই রে, দাদা চেহেরে জাতি নাই রে, মোদের কি বাপ দাদা চেহেরে, করে বর্ণ কুল সব তোমার ভক্তি মূল, যে যে কুলেই হোক না জন্মগ্রহণ, যদি একবার ভক্তির আসন পেতে আমাকে মামা বলে ডাকে আমি চুপ করে থাকতে পারি না বাবা, বিশ্বব্রহ্মাণ্ডে হবে তুমি দেবী ও তোমার।